স্যার যাই পারি বলো, মালটা কিন্তু কড়া পাকের আছে। অভিজিৎ, আমরা মাল পটাতে আসিনি। পায়খানাটা এঁটে গেছে মনে হয় রে। আচ্ছা নাই কেন उठाइए ना, আবার ফোন করে। उठाइए ना। হ্যাঁ হ্যালো হ্যালো, এটা কি সিআইডির ফোন নাম্বার? তুই দেখতে পাচ্ছিস না নাম্বারটা? সিআইডি কে ফোন করে বলছিস এটা সিআইডি? হ্যাঁ হ্যাঁ সিআইডি বটে, বল। আমাদের একটা গুপ্তধন চুরি হয়ে গেছে, আপনারা কি আসতে পারবেন? হ্যাঁ আসছি, একটু ব্যস্ত আছি। ঠিক আছে, যাওয়ার চেষ্টা করছি, একটু একটু পরে যাচ্ছি। হ্যাঁ না না, এক্ষুনি জলদি আসতে হবে, বিশাল একটা এমার্জেন্সি ব্যাপার আছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি। গান মারাইতে আগে হাগে পর্যা তো ধুতে দে, তারপরে যাচ্ছি। মা এমন সিআইডির কাজ করি, বালের হেগে পথ ভদ ধুতে টাইম দিবেনি, ফোন করে ডাকলেই এমনি যেতে হবে, বালের ধের তো মাইনে দেয়। ঠিক আছে, আমি যখন যাচ্ছি অভিজিৎকে একটা ফোন করে দেই, দাঁড়া। আর একটু কি খামাচ্ছে, এখন কে ফোন করছে? হ্যালো অভিজিৎ। হ্যালো এসিপি স্যার, গুড মর্নিং। মানে গুড মর্নিং স্যার, বলেন। হ্যাঁ কোথায় আছিস তুই? এই তো বাড়িতে। কি করছো কি? এই দিচ্ছি। কি দিচ্ছ? এ মানে মুরগিকে খাবার দিচ্ছি, মুরগিকে খাবার দিচ্ছি। হ্যাঁ তুই তাড়াতাড়ি চলে আয়, একজনের গুপ্তধন চুরি হয়ে গেছে, যেতে হবে আমাদেরকে। কার ধন? অভিজিৎ, গুপ্তধন, কারো ধন চুরি হয়ে যায়নি। ও এই ব্যাপার, আমি ভাবছি অন্য কিছু। ঠিক আছে স্যার, আপনি কোথায় আছেন? আমাদের অফিসে? হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চলে আসে, একসাথে যাবো। ঠিক আছে স্যার, 2 মিনিট দাঁড়ান, আমি 5 মিনিটে হেঁটে আসছি। কেন, গাড়িটা কোথায় অভিজিৎ? সরকার গাড়ি তো দিয়েছে, কিন্তু তেলের দাম যা বাড়িয়ে দিয়েছে না, তেল কিনতে কিনতে আমার গাঁ ফেটে যাচ্ছে, তাই আমি হেঁটে মানে ছুটে যাচ্ছি স্যার। 2 মিনিট দাঁড়ান, আমি মানে 5 মিনিটে আসতেছি। শালা কতদিন পর একটা আজ পেয়েছি, কিছু টাকা কামিয়ে নিতে হবে। মুরগি তোরা খাবি খা, নাই খাবি নাই খা, তাতে আমার কোনো যায় আসে না। কি করে আলটা দেখে চলতে পারিস না? তুই কে বে? তুই আমাকে চিনুনি, ছাড় তুই। আমি কে তুই জানিস? তোর কাছে কি আধার কার্ড নেই? তুই জানিস না তুই কে? দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি কে সেটা তুই জানিস কি? আমি সিআইডির হেড অফিসার পদ্মমান, আমার নাম পদ্মমান। কি পদ্মান? আবে পদ্মান নয়, তবে কি? এসিপি পদ্মমান। কিন্তু তুই কি? আমাকে আপনি চিনবেন না, আমি হচ্ছি এইসব এলাকার এসিপি। এবার আমার নামটা কি বে? আবে আমার আধার কার্ড গাই, আমার কার্ড গাই। আমার নাম আবে আমি কে তুই জানিস না? আবে জানি না বলেই তো তোকে বলছি, তোর নাম কি? আবে বাবা, আমার নামটা কি? আমি তো সেটাই জানি না। আমি কি ছিলে? ও হ্যাঁ, আমি তো এসিপি। অভিজিৎ। অভিজিৎ, তুই এত রোগা হয়ে গেছিস কেন? এই যে লকডাউনে ঘরে ছিলাম তো, কাজ কাম কিছু ছিল না। হ্যাঁ হ্যাঁ, তাই হাতে কাজটা একটু বেশি করে ফেলেছি। ঠিক আছে ঠিক আছে, তা এখন যাবি কোথায়? এত তাড়াহুড়ো কেন? এই তো আপনি ফোন করেছিলেন না? ও আমারই তো মনে নেই। হ্যাঁ চল চল।
বালের রেসিপি হয়েছে মনে নেই sorry, sorry. গুলাক্কার। আমারই তো মনে নেই আসলে একজনের গুপ্তধন চুরিয়ে গেছে, ওখানেই ধন? যেতে হবে। তাহলে গুপ্তধন, কারো ধন নয়, গুপ্তধন তো চুরি হয়ে গেছে। চল চল ওখানেই যেতে হবে, চল ওখানেই তো যাও। আর বাইকটা আমরা রেডি করে বাইক নিয়ে যাবো তো। ঠিক আছে, নিয়ে আয় বাইকটা নিয়ে। স্যার জলদি আসেন। স্যার বুঝতে বলিনি আমি। তাহলে দাঁড়ান, মানে তাহলে তুই বাইকটা কেন আনলি? মানে স্যার কাউকে বলবেন না তো? না, বল। সাইকেলে পাম্প নেই। তাহলে বাইকটা আনলি কেন? ব্যাপারটা হচ্ছে আমরা যে সিআইডি সবাইকে জানতে দিতে হবে যে আমাদের কাছে বাইক ফাইক আছে, সাইকেল আছে, না হলে তো সবাই আমাদেরকে চোর ভাববে। সেটাও ঠিক, তোমার বুদ্ধি আছে অভিজিৎ, তোমার বুদ্ধি আছে। বাস্তবে কিন্তু আমরা চোর। কাউকে বলবে, কাউকে বলা ঠিক আছে, চলো এখন। বাড়িতে কে আছে? আসেন, জলদি খুলেন দরজা। আমরা সিআইডি থেকে এসেছি। এই অভিজিৎ, এত সুন্দর বাড়ি, সামনে দেখো কি ছায়া মিলে। ওসব বাদ দেন, ওসব আমাদের দেখার দরকার নেই। আমরা তো সিআইডি, কোথায় কি চুরি হয়েছে সেটা দেখবো। কে আছে বাড়িতে? কে তোমরা? স্যার যাই পারে বলো, মালটা কিন্তু কড়া পাকের আছে। অভিজিৎ, আমরা মাল পটাতে আসিনি, আমরা একটা ইনভেস্টিগেশনে এসেছি। বোঝার চেষ্টা করো, তুমি সিআইডি অফিসার হয়ে কিভাবে সব কথা বলো? হ্যাঁ, তুমি তো বুঝতেই পারছো। ঠিকঠাক করে উচ্চারণ করতে পারছে না, সে আবার সিআইডি। ও নো, অভিজিৎ, তুমি কিন্তু ঠিকই বলেছো, মালটা হেভি দেখতে আছে। না মানে ঠিক আছে। তা বলছি, দাদা বাড়িতে নেই? তো আমরা এসেছিলাম সিআইডি থেকে, তো ওনার কি গুপ্তধন হারিয়ে গেছে, তো আমরা ইনভেস্টিগেশনে এসেছি, তো যাবো। দাদা কোথায়? স্যার তবে এই বৌদিরই দাদার তবে ধন হারিয়ে গিয়েছে। ও অভিজিৎ, ধন নয়, আমি কতবার বোঝাবো তোমাকে, ধন নয়, গুপ্তধন হারিয়ে গেছে, তাই তো বৌদি? কি গুপ্তধন হারিয়ে গেছে? কই, আমি তো জানতাম না, আমাকে তো কিছু বলেনি। তা দাদা কোথায়? আমরা যাবো। দাদা কোথায় আছে বলুন, আমরা সেখানে তাহলে যাচ্ছি। দাদা উপরে আছে, যাও উপরে যাও। তো চলো অভিজিৎ, উপরে চলো দেখি। ওফ অভিজিৎ, তুমি সেই বাচ্চাটাই রয়ে গেল। এভাবে আমরা ইনভেস্টিগেশন করতে এসেছি, তুমি এভাবে চুরি করে খাচ্ছ কেন? আমরা সিআইডির লোক, আমরা চুরি করতে আসিনি। স্যার ভুল হয়ে গেছে, এরপর থেকে কখনো করবো না। ঠিক আছে অভিজিৎ, আমাকে দুটো দাও। চলো এভাবে আমরা চুরি করতে আসিনি তো, চলো চুরি করে খাই না আমরা। হ্যাঁ অভিজিৎ বলো। আপনার মনে হয় এই ভাঙা ভুঙি ঘরে গুপ্তধন থাকতে পারে? হ্যাঁ থাকতে পারে অভিজিৎ, থাকতে পারে। তুমি কি করে? জানো না, বড় লোকদের বড় বড় ব্যাপার, এরা তো টাকাকেও মাটির নিচে লুকিয়ে রাখে। অনেক টাকা? হ্যাঁ, অনেক বড় বড় মানুষ, বড় বড় লোকেরা তাদের অনেক দামি দামি জিনিস, টাকা পয়সা গয়না গাটি সবকিছু মাটির তলায় লুকিয়ে রাখতো, ভাঙা ঘরের ভেতর লুকিয়ে রাখতো, যাতে কোনো ডাকাতরা সন্দেহ না করতে পারে। তুমি এসব বুঝবে না অভিজিৎ, নতুন জয়েন করেছো তো, সব কিছু আস্তে আস্তে শিখে যাবে। নো প্রবলেম। তবে আজকে আমাদেরকে এখন সেই গুপ্তধনটা বের করতে হবে। আবার কার ধন বের করবে? আমি খুলবো না, আমি কাউকে দেখাবো না। বলেছি ধন নয়, গুপ্তধন। আমরা যে এপিসোডে এসেছি আজকে গুপ্তধন খোঁজার জন্য, সেই গুপ্তধনটা এই ঘরের মধ্যেও কোথাও ছিল, যেটা লুকিয়ে রাখা ছিল, কিন্তু কোথায় লুকিয়ে রাখা ছিল এবং কিভাবে সেটা চুরি হয়েছে সেটাই আজকে আমাদেরকে খুঁজতে হবে। স্যার অনেকদিন চা খাইনি, বৌদির হাতে চা খেলে কেমন হয়? ও অভিজিৎ, তোমার সেই বাচ্চা ছেলেবেলার জিনিসগুলো কিন্তু এখনো যাচ্ছে না অভিজিৎ।
ঠিক আছে আমি বলছি। দাদা ভাই তুমি বৌদিমণিকে দুটো চা নিয়ে আসতে বলো, গরম গরম চা নিয়ে আসতে বলো। আমরা চা খেয়েই তারপর খোঁজাখুঁজির ব্যাপারটা সেরে ফেলবো, ঠিক আছে? বলছি স্যার, আপনি কি এখানে একাই থাকেন? আপনি আর ম্যাডাম থাকেন না? বলছি স্যার, আপনার নামটা কি? হ্যাঁ স্যার, আমার নাম হারাধন স্যার, হারাধন। কার ধন? কতবার বলছে যে স্যারের নাম হারাধন, হারাধন। ওনার গুপ্তধন হারিয়ে গেছে আর স্যারের নাম হারাধন, এটা বুঝতে পারছো না অভিজিৎ? ওই ধন ধন ও ঠিক আছে স্যার, সেটা বড় কথা নয়। ঠিক আছে, চাটা নিয়ে আসতে দাও অভিজিৎ, আমরা খেয়েই খোঁজাখুঁজির ব্যাপারটা সেরে ফেলছি। অভিজিৎ করো না, অমনটা করো না। ইনভেস্টিগেশনে এসেছি, তুমি যদি বারবার এভাবে কনফিউজ করে দাও, হ্যাঁ এভাবে করো না। দাও চা না। ম্যাডাম যেমন সুন্দর, চাটাও কিন্তু সেই সুন্দর। অভিজিৎ এটা একদম তুমি ঠিক বলেছো। যাই পারে বলো স্যার। হ্যাঁ স্যার, আপনার স্ত্রী কিন্তু চাটা খুব সুন্দর বানায়। আমি খেয়ে তো ফিদা হয়ে গেছি, মানে প্রেমে পড়ে গেছি। অভিজিৎ সেই প্রেম প্রেম আর প্রেম করো না, একটা করো না এভাবে। তুমি তাহলে মান সম্মানটা খাবে দেখতে পাচ্ছি। আগে চা খাই, তারপর মান সম্মান খাওয়াটা পরে দেখে নেবো, ঠিক আছে? আচ্ছা স্যার বলুন তাহলে আপনার জিনিসটা কোথায় ছিল আর কিভাবে চুরি হয়ে গেল? ও গুপ্তধন, হ্যাঁ স্যার গুপ্তধনটা আমার এখানে ছিল, এই দেখুন আমার এই আলমারির ভিতরে, আমার এই ড্রয়ারের ভিতরে, এই ড্রয়ারের ভিতরে গুপ্তধনটা ছিল স্যার। নিশ্চয়ই চাবি লাগানো ছিল। হ্যাঁ অভিজিৎ, চাবি তো লাগানো থাকবেই। তার চাবিটা কার কাছে থাকতো বা আপনি কার কাছে রাখতেন চাবিটা? এই ড্রয়ারের চাবিটা শুধুমাত্র আমার কাছে আর আমার স্ত্রীর কাছেই ছিল, আর কেউ জানতো না এই চাবির ব্যাপারে। তা চাবিটা আপনার ম্যাডামের কাছে ছিল, আপনি ম্যাডামকে কখনো জিজ্ঞাসা করেছেন যে ম্যাডাম এই ব্যাপারে কিছু জানে কি জানে না? ও জানে না। আপনি কি জানতেন ওতে গুপ্তধন ছিল বলে? গুপ্তধন ছিল? আমি তো জানতাম না। কি জানতেন না? আপনি চাবি রেখেছেন, সেটা কি আছে আপনি সেটা জানতেন না? সেটা কি করে হয় অভিজিৎ, একটু গড়বড়। কার গাঁড় ব্যথা? আপনার গাঁড় ব্যথা? গাঁড় ব্যথা নয় অভিজিৎ, গড়বড় গড়বড়, হিন্দি গড়বড় বলে কেউ। তার মানে কিছু গোলমাল আছে ওর মধ্যে। কিছু গোলমাল আছে না? কি গুপ্তধন ছিল? কই আমি তো জানতাম না, আমি তো গুপ্তধন কিছু দেখিনি। ওর মধ্যে তো শুধু একটা জাঙ্গিয়া ছিল। কি এটা যেটা জাঙ্গিয়া ছিল? এই বলছেন গুপ্তধন ছিল, আবার এখন বলছেন জাঙ্গিয়া ছিল। কাহিনীটা কি স্যার? আমরা কি শেষমেশ জাঙ্গিয়া খুঁজতে এসেছি? এটা ঠিক করেননি স্যার, আমরা একটা সিআইডি অফিসার আর আপনি সামান্য এই জাঙ্গিয়ার জন্য আমাদেরকে ফোন করেছিলেন। বলুন তো, আপনি জানেন আমি কত বড় একটা গুরুত্বপূর্ণ কাজ করছিলাম? তা আপনার স্ত্রী কি জানে এই জাঙ্গিয়ার ব্যাপারে? আর যদি জেনেও থাকে তাহলে আমাদেরকে বলুন খুলে ব্যাপারটা কি হয়েছে না হয়েছে। আমাদের বাড়িতে যে কালকে অতিথি এসেছিল না, তাদেরকে তো চা দিতে বলেছিলে তুমি, কিন্তু আমি যখন কাপ প্লেট আর চার ছেঁকনিটা ছাঁক ধুইতে গিয়েছিলাম পুকুরে, তখন কি ভাগ্যে না চার ছেঁকনিটা পুকুরে পড়ে যায়। তখন আমি কি করব? চা ছেঁকার জন্য তো আমাদের বাড়িতে আর দ্বিতীয় কোনো ছেঁকনি ছিল না। তারপর আমার মনে এলো যে আমার কাছে তো ট্যাঙ্কের চাবি আছে, নিশ্চয়ই ট্যাঙ্কে দ্বিতীয় কোনো ছেঁকনি আছে চা ছেঁকার। ট্যাঙ্ক খুলে দেখি সেটা কোনো চা ছেঁকার ছেঁকনিই নেই, শুধু একটা জাঙ্গিয়া ছিল। তারপর ভাবলাম ছেঁকনি নেই তো কি হয়েছে, জাঙ্গিয়া দিয়ে চা ছেঁকে দেই। তাই কালকে অতিথিদের জাঙ্গিয়া দিয়ে চাটা ছেঁকে দিয়েছিলাম। স্যার ভাগ্য ভালো আমি কালকে আমরা আসিনি, না হলে জাঙ্গিয়া ছেঁকা চা খাওয়াতো আমাদের। স্যার আজকে চাটা খুব ভালো হয়েছে না? টেস্টফুল লাগছে। হ্যাঁ, আজকেও তো ওই জাঙ্গিয়া দিয়ে ছেঁকে দিয়েছে চা, ভালো তো হবেই। ও নো, চুল কেন? জাঙ্গিয়াটাকে ধুয়ে চা ছেঁকেননি? জাঙ্গিয়া চা ছেঁকেছেন ঠিক আছে, জাঙ্গিয়াটা তো ধুইবেন।
কতদিনের পুরানো চুল, বালের সিআইডি। আমি আর সিআইডিতে কাজ করবো না। বন্ধুরা, তোমরা অলরেডি ভিডিওটা দেখে ফেলেছো, তো আমার আর কিছু বলার নেই। অলরেডি যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট করবেন, শেয়ার, সাবস্ক্রাইবটা কিন্তু করতেই হবে। আর সাইডে একটা ঘন্টা না কি আছে, ওটাকে জোরসে করে বাজিয়ে দেবেন। অল দ্য বেস্ট। অল দ্য বেস্ট। না তুই বল তোমার এটাই কর কি ক্যামেরা ক্যামেরা। হ্যালো স্যার, বলো কি হয়েছে? বাবুকে বসলে তো দিবি, কাঁদ ধর। আমার জন্য উঠতে বলা হয়ে যাচ্ছে। তুমি এভাবে চুরি করে খাচ্ছ কেন? আমরা সিআইডির লোক, আমরা চুরি করতে আসিনি। স্যার ভুল হয়ে গেছে, এরপর থেকে কখনো করবো না। ঠিক আছে, আমাকে দুটো দা। বুঝলে?